আসসালামু আলাইকুম। আশা করতেছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন, আমিও ভালো আছি এবং চলে এসেছি চমৎকার একটা অফার নিয়ে। সো ভিউয়ার্স, কয়েক মিনিট আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা এয়ারড্রপ শেয়ার করছি। এয়ারড্রপটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড় বড় কোম্পানি এই এয়ারড্রপটিতে বা এই প্রজেক্টটিতে ইনভেস্ট আছে। তো প্রত্যেকেই ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। অনেক ঝামেলা আছে, যদি ভিডিওটা এ টু জেড ভালোভাবে দেখেন তাহলে আশা করি কোনো প্রবলেম হবে না। আদারওয়াইজ যদি একটু টেনে টেনে বা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অবশ্যই প্রবলেমে পড়বেন এবং টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না। পরবর্তীতে যখন ডিস্ট্রিবিউট করবে তাদের টোকেনটা, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট নাও পাইতে পারেন। ওকে, তো এই জন্য রিকোয়েস্ট করবো প্রত্যেকেই এই অফারটিতে জয়েন হবেন, যেহেতু বড় বড় কোম্পানি ইনভেস্টর আছে। প্রত্যেকে জয়েন হয়ে নেবেন আর ভিডিওটা কেটে কেটে দেখবেন না, এ টু জেড দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি সেখানে ক্লিক দিয়ে অল অপশনটা অন করে দিবেন। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ টেলিগ্রামের চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন এয়ারড্রপ শেয়ার করা হয়, প্লাস এয়ারড্রপগুলোর আপডেট দেওয়া হয়। এয়ারড্রপে জয়েন করে যদি এয়ারড্রপের আপডেট ফলো না করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক এয়ারড্রপ থেকে পেমেন্ট পাবেন না। ওকে, তো এই জন্য এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবেন। আর আগেই বলে রাখি, ভিডিওটা অনেক বড় হবে, প্রায় 15 মিনিটের মতো হতে পারে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমত এই অ্যাডোবটিতে জয়েন করার জন্য আপনাদেরকে টোকেন পকেট অ্যাপ্লিকেশনটা যেটা আছে, এটাতে অ্যাকাউন্ট থাকা লাগবে। এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এটাতে যদি কারো অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে চলে আসবেন আমার ইউটিউব চ্যানেলে। অলরেডি এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটা টোকেন পকেট নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে টোকেন পকেটে কীভাবে অ্যাকাউন্ট করা হয় আর সব কিছু বুঝতে পারবেন। তো ধরে নিলাম আপনার টোকেন পকেটে অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট আছে। এই যে প্রথমত লিঙ্কটা দিচ্ছি, এই লিঙ্কটা পুরোটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সরাসরি চলে আসবেন টোকেন পকেটে ওয়ালেটে। আসার পরে এরকম একটা ইন্টারফেস থাকবে আপনার। এই যে ডিসকভার আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে যে সার্চ আইকন আছে, এখানে ক্লিক দিয়ে আপনার লিঙ্কটা পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। উপরের দিকে ধরে নিচের দিকে টান দিবেন, টান দেওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম অ্যাড্রেসটা শো করবে। যখন অ্যাড্রেসটা শো করবে তখন একটু নিচের দিকে আসবেন, এটা পারলে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে চলে আসবেন সরাসরি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে। আসার পর এই যে লেখাটা দিচ্ছি, এটাতে একটা ক্লিক করবেন, অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে চলে আসবেন আবার এখানে। আসার পর এই যে সার্চ বারটা আছে, এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার লেখাটা যেটা দিচ্ছি এটা পেস্ট করে দিবেন। পেস্ট করলে দেখবেন এরকম একটা ইন্টারভিউ চলে আসছে। এই যে অ্যাড টু মেটামাস্ক, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার টোকেন পকেটে যে পাসওয়ার্ডটা আপনি দিচ্ছেন, এই পাসওয়ার্ডটা এখানে দিতে বলবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, যখন পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করবেন, কনফার্ম করার পর দেখবেন এটা আপনার অলরেডি অ্যাড হয়ে যাবে। এখানে যে ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পরে এখানে চলে আসবেন। দেখবেন যে এই যে AVAX এরকম চলে আসবে। এখানে যদি ক্লিক করে আমি দেখি, যদি না আসে সবার নিচের দিকে চলে যাবেন, এগুলো ধরে উপরের দিকে টান দিবেন। তারপরে এই যেটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেখবেন এরকম একটা ইন্টারভিউ চলে আসছে। তো যখন এরকম একটা ইন্টারভিউ চলে আসবে, আবারও চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। আসার পরে এই যে লিঙ্কটা দিচ্ছি, এটা পুরোটা কপি করে নেবেন। কপি করার পরে আবারও চলে আসবেন এখানে। আসার পরে এই যে ডিসকভার অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সার্চ আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডিলিট অপশনটা আছে, এখানে ক্লিক করে ডিলিট করে দিবেন আগের হিস্ট্রিগুলো। দেওয়ার পরে এই যে সার্চ আইকন আছে, এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে গোতে ক্লিক করবেন নিচের দিকে। গোতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। আসার পরে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এই যে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাড্রেসটা আছে, এটার পুরোটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আবার ব্যাকে আসতেছি। আসার পর ডিসকভারে ক্লিক করতেছি, দেন আবার সার্চ আইকনে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এইরকম থাকবে, এখানে হিস্ট্রিটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এই জায়গায় অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন, এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। তো আমি ক্যাপচারটা ফিল আপ করে নিচ্ছি। আচ্ছা, আমি আমার ক্যাপচারটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পরে এই যে রিকোয়েস্ট 5 AVX, এই জায়গায় একটা ক্লিক করে দিব। আচ্ছা, এরকম যদি আসে বারবার আপনাদেরকে ট্রাই করতে হবে। আমার যে মেইন অ্যাকাউন্ট আছে, এটাতে কিন্তু অনেক প্রবলেম করছিল। বারবার ক্লিক করার পরে এরকম না আসে, আমার ওয়ালেটটা সাকসেস হয়েছে। তো আমি আবারও ট্রাই করতেছি। আবারও ক্যাপচার দিছে, ক্যাপচারটা ফিল আপ করে আমি আবারও ট্রাই করতেছি। আচ্ছা, এখানে কিন্তু আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম। ট্রাই করার বিনিময়ে অবশেষে আমার এখানে ট্রানজেকশনটা সাকসেস হয়েছে। আপনারা যদি একটু পিছনের দিকে ভিডিওটা দেখেন, টাইমটা দেখেন, অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো আমি এখানে কিন্তু ট্রাই করছি। এখানে প্রত্যেকেরই সম্ভবত একটু সমস্যা হবে। বারবার ট্রাই করবেন, ব্যাক দিয়ে অ্যাপস কেটে দিয়ে আবার ঢুকবেন, ঢোকার পরে আবারও ট্রাই করবেন। তো বারবার যখন ট্রাই করবেন তখন কিন্তু অবশ্যই হয়ে যাবে। আমি যদি এখন ব্যাকে আসছি, আমাকে কিন্তু 5টা টোকেন তারা এই যে 5টা টোকেন দিয়ে দিচ্ছে। এখন এই টোকেনটা দিয়ে আমি সবগুলা কাজ কমপ্লিট করব।
আচ্ছা, যখন এই 5টা টোকেন পেয়ে যাবেন তখন আপনারা সরাসরি চলে আসবেন আবারও আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে লিঙ্কটা আছে এটা পুরোটা কপি করে নেবেন। কপি করার পর চলে আসবেন আবারও এখানে। আমি আগেই বলে রাখতেছি এই টোকেনটা নিতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে, আপনারা বারবার ওই ট্রাইটা করবেন। আমি কিন্তু নিজে অনেকবার 8-10 বারের মতো ট্রাই করে অবশেষে পাইলাম। ওকে, তো বারবার ট্রাই করবেন, 1-2 মিনিট ওয়েট করে আবার ট্রাই করবেন। এভাবে ট্রাই করলে আশা করি পেয়ে যাবেন। যখন পেয়ে যাবেন তখন ওই যে লিঙ্কটা কপি করে নিয়েছিলাম ওটা কপি করে নিয়ে আসবেন। আসার পরে আবার ডিসকভারি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে গোতে ক্লিক করবেন। এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন, এখানে কিন্তু আপনাকে কাজগুলো কমপ্লিট করতে হবে এই 5টা টোকেন দিয়ে। আচ্ছা, যখন সাইটে লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এরকম দেখবেন একটা ইন্টারফেস চলে আসছে। তো এরকম যখন চলে আসবে নিচের দিকে ক্লিক করবেন, উপরের দিকে এভিএক্স থাকবে, এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। নিচের দিকে ক্লিক করে এখানে আপনি লিখবেন AUSD, AUS, এই চলে আসছে AUSD, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে আপনি 2 টাইপ করবেন, অবশ্যই 2 করবেন, বেশি করবেন না। দেখবেন এখানে অটোমেটিক বসে গেছে। দেন সোয়াইপে ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পরে এখানে এরকম আসলে অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। তারপরে কনফার্ম সোয়াইপে ক্লিক করে আপনার পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং ফিঙ্গারপ্রিন্ট থাকলে আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো আপনার ফিঙ্গার থাকলে ফিঙ্গার চাইবে অথবা পাসওয়ার্ড চাইবে। এরকম যখন আসবে এই যে ক্রস আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন একটু পর এই যে ইউএসডিটি চলে আসছে, এখানে সোয়াইপ সাকসেস দেখাবে। আচ্ছা, যখন সোয়াইপটা সাকসেস হয়ে যাবে তখন আবার এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে সার্চ করবেন এইচটিসি, সরি, এইচসিটি, এইচসিটি লিখে সার্চ করবেন। দেন এই যে টোকেনটা আসবে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে 2 টাইপ করবেন। 2 টাইপ করার পরে এই যে সোয়াইপ অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্ম সোয়াইপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড, আচ্ছা আবারও কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। দেন দেখবেন এটাও সাকসেস দেখাবে, এখান থেকে ক্রস করে দিবেন। আচ্ছা, এই দুইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই যে লিকুইডিটি অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড লিকুইডিটি এই জায়গায় ক্লিক করবেন। অবশ্যই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তারপরে এই যে এভিএক্স আছে এই জায়গায় ক্লিক করে দিয়ে আপনি AUSDটি দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে ক্লিক করবেন। নিচের দিকে ক্লিক করার পরে HCT এটা দিয়ে দিবেন, এভাবে দিয়ে দিবেন। তারপরে এই যে এই জায়গায় ম্যাক্স ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর এরকম চলে আসবে। এই যে অ্যাপ্রুভ AUSDটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কনফার্ম করবেন। কনফার্ম করে ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই ট্রানজেকশনগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, দেখতে পারবেন এখানে অ্যাপ্রুভিং আছে, একটু ওয়েট করবেন, হয়তো 15-20 সেকেন্ডের মধ্যে দেখবেন এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, মনোযোগ সহকারে একটু ভালোভাবে দেখে নিয়ে করে নেবেন। তারপরে অ্যাপ্রুভ STC এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও কনফার্ম পেমেন্ট ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পরে আরেকটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে এটাও কনফার্ম হয়ে যাবে। এটা যখন কনফার্ম হয়ে যাবে যে সাপ্লাই অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কনফার্ম সাপ্লাই এই জায়গায় ক্লিক করে দেবেন। দেন আবারও কনফার্ম পেমেন্ট, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। দেন এখান থেকে যে ক্রস আইকনটা আছে এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, সোয়াইপের কাজগুলো এখন আমরা কমপ্লিট করে ফেলছি। কমপ্লিট করার পরে এই যে 3 ডট আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ফ্রাম অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে নতুন একটা ইন্টারভিউ চলে আসবে। এখান থেকে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, সোয়াইপটা একটু স্লো, আপনারা ধৈর্য সহকারে কাজগুলো কমপ্লিট করবেন। তো যখন এখানে ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে দ্বিতীয় অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নিচের দিকে আসবেন। আসার পরে ইনেবল অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কনফার্ম পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে দেখবেন এখানে আরও একটা অপশন আসবে, এই যে ইনেবল অপশন আছে, ইনেবলে ক্লিক করবেন, সরি, স্টেক LP এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ম্যাক্স অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন, তার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে আবারও কনফার্ম পেমেন্টে ক্লিক করে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে আর একটু লোডিং নেবে। এই যে দেখেন অলরেডি আমাদের LPটাও অ্যাড করা শেষ হয়ে গেছে। আচ্ছা, দেখেন এখানে কিন্তু আমার ইউএসডিটি সব কিছু শো করতেছে। তো মোটামুটি কাজ শেষ, আর কোনো কাজ নেই। পরবর্তীতে আপনাদেরকে এখান থেকে হারভেস্ট করতে হবে। যখন হারভেস্ট করতে হবে তখন অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আপাতত এতটুকুই কাজ, এই কাজটা কমপ্লিট করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হিউজ পরিমাণ একটা প্রফিট পাবেন আশা করি। এখানে টোটাল প্রাইস পুল রাখছে 1 মিলিয়ন HCT টোকেন। তো আশা রাখতেছি এখান থেকে ভালো একটা প্রফিট হবে।
আর এদের এই যে সোয়াইপটা আছে এটার বড় বড় ইনভেস্টর আছে দেখলাম, তো প্রত্যেকে জয়েন হয়ে নেবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি কোনো বুঝতে সমস্যা হয় আবার টেনে টেনে পিছনের দিকে নিয়ে যাবেন, তারপরে আবারও দেখবেন, অথবা আহ, ভিডিওটা আটকে আটকে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন একে একে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।